আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যে আমার সামনে একটা ফ্যান দেখতেছেন, ফ্যানটার মূলত সমস্যা হচ্ছে আপনার কিন্তু এই বুস্টার সমস্যা ছিল আর এই যে রটারটা সমস্যা ছিল। তো এই ধরনের ফ্যান যদি আপনাদের বাসা বাড়িতে থাকে, ঠিক আছে, অবশ্যই আপনারা নিজেরা রিপেয়ার করার চেষ্টা করবেন। তো বুস্ট কিভাবে চেঞ্জ করে আমি আমার আরেকটা ভিডিওতে দেখিয়েছি আপনাদের, যে আপনারা নেট ফ্যানের বুস্ট কীভাবে চেঞ্জ করবেন। ঠিক আছে, আপনার টেবিল ফ্যানে বুস্ট কীভাবে চেঞ্জ করবেন, 20 ইঞ্চি কালো হাই স্পিডের ফ্যান কীভাবে বুস্ট চেঞ্জ করবেন, 9 ইঞ্চি হাই স্পিডের ফ্যান কীভাবে বুস্ট চেঞ্জ করবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের একটা কথা বলি, যে কাজ যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তো অবশ্যই, ঠিক আছে, দেখা যায় আপনারা সুন্দর করে করার চেষ্টা করবেন সবসময়, যে কিভাবে কাজটা করবেন। আর এই যে বুশগুলো আমি চেঞ্জ করেছি, এই যে আমার নষ্ট বুশগুলো হচ্ছে এই যে আমি এগুলো চেঞ্জ করেছি। তো আপনারা চেষ্টা করলে অবশ্যই পারবেন বুশ কীভাবে চেঞ্জ করে ফ্যানের। তো ভিউয়ার্স, একটা কথা হচ্ছে যে অবশ্যই, ঠিক আছে, মনোযোগ সহকারে দেখবেন যে আমার এই ভিডিওটা, যে বুশ কীভাবে চেঞ্জ করে আর কীভাবে, ঠিক আছে। আর রটার, ঠিক আছে, রটার এই যে এখানে খেয়েছে, তারপরেও রটারটা আমি চেঞ্জ করেছি। তো আপনারাও চেষ্টা করবেন যে কিভাবে আপনার ফ্যানের বুশ, রটার বুশ এইসব চেঞ্জ করবেন, অবশ্যই খেয়াল রাখবেন। তো আর ঠিক আছে, আমার ফ্যানটার নাম হচ্ছে লুচি ফ্যান, লুচি টেবিল ফ্যান। আপনার ফ্যানটার নাম হচ্ছে লুচি টেবিল ফ্যান। তো প্রিয় দর্শক, আমার কথা হচ্ছে যে আমার চ্যানেলের নাম হচ্ছে নাজমুল ইলেকট্রনিক্স। আমার চ্যানেলের নাম নাজমুল ইলেকট্রনিক্স। যদি ফ্যান রিপেয়ারিং করার জন্য যারা নতুন কাজ শিখতেছেন, যারা নিজেরা ফ্যান রিপেয়ারিং করেন, তো অবশ্যই, ঠিক আছে, ভিডিওটা ফলো করে রাখবেন। আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। তো ভিউয়ার্স, অবশ্যই খেয়াল রাখবেন। আর কীভাবে ফ্যান রিপেয়ার করে, যে কোনো ফ্যান রিপেয়ার করতে পারবেন, সিলিং ফ্যান, ঠিক আছে, যে কোনো ফ্যান। তো ভালো লাগলে আপনাদের, ঠিক আছে, ভিডিওটা আমার লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।